পোলট্রি খামারের জন্য সুপরিচিত জয়পুরহাটে এবার তীব্র শীতে রানীক্ষেত রোগে আক্রান্ত হয়ে মারা গেছে হাজার হাজার মুরগি। কমেছে মুরগি ও ডিমের দাম। বিনিয়োগ নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন খামার মালিকরা। জয়পুরহাট থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, জানাচ্ছেন আশফাক আহমেদ। পোলট্রি খাতে দেশের দ্বিতীয় বৃহত্তম জেলা জয়পুরহাট। ছোট বড় মিলিয়ে এখানকার 10,000-এরও বেশি খামার থেকে দেশের বড় একটি অংশে আমিষ সরবরাহ করা হয়। এবার টানা প্রায় 1 মাসের শৈত্যপ্রবাহে মুরগির শীতজনিত রানীক্ষেত রোগ দেখা দেয়। এই রোগে মারা যায় কয়েক হাজার মুরগি। পাশাপাশি কমে গেছে ডিম ও মুরগির দাম। খামারিরা বলছেন, এমন অবস্থায় পুঁজি ওঠা তো দূরের কথা, ঋণ পরিশোধ নিয়ে চিন্তিত তারা। রানীক্ষেত রোগে আক্রান্ত হয়ে আমার 5,000 মুরগি সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। আমার পোলট্রিতে, ডিমের মুরগিতে আমার প্রায় প্রতিদিন হাজার টাকা লস হচ্ছে। পোলট্রি সামগ্রীর প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেশি, সে তুলনায় আমাদের ডিমের দাম নেই, বাচ্চার দাম নেই, মাংসের দাম নেই। এভাবে যদি চলতে থাকে তা আমরা সর্বশান্ত হয়ে যাব। মুরগিকে রানীক্ষেত রোগের হাত থেকে রক্ষা করতে পদক্ষেপ নেওয়ার কথা জানান জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। রানীক্ষেতের প্রাদুর্ভাব দেখা দিয়েছে, আমরা সেখান থেকে স্যাম্পল কালেকশন করে এফবিআরে পরীক্ষা নিরীক্ষা করে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি এবং পর্যাপ্ত পরিমাণে আমাদের ভ্যাকসিন আছে। জয়পুরহাটে আলু, ধান চাষের পর পোলট্রি খামার করা স্থানীয়দের অন্যতম পেশা। এবারের ক্ষতি কাটিয়ে উঠতে না পারলে আগামীতে জেলার পোলট্রি খাতে এর নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন খামারিরা। ব্যুরো রিপোর্ট, এটিএন বাংলা।